কবিতা মেঘের চিঠি, কলমে নন্দিনী রায়। কয়েক মাস আগে আমার একটা চিঠি এসেছিল, তুমি আমার মেঘ হবে। ভারী অবাক হয়েছিলাম, চিরকালের আগাছা ঢাকা স্থবির নদী আমি, মেঘ হব কি করে? তুমি বললে, আমি তোমায় মেঘ করে দেব, এসো আমার হাত ধরো। তারপর হাওয়ায় পাল বেঁধে কেমন করে যেন মেঘ হয়ে গেলাম, কখনো দামাল মেঘ, কখনো স্থির জল ভরা। না, তোমাদের ওই ভূগোল বইয়ের পাতায় আমায় খুঁজো না, আমি তো কবির নিজস্ব মেঘ, আমায় ওর কাছে পাবে। পেলে কি পেলে না তো, দুর্ভোগা আমায় কি সবাই দেখতে পায়? ইচ্ছে হলেই সবাই ছুঁতে পারে? ইস, তবে আমি কবির মেঘ কিসে? এটুকু গুমর আমাকে মানায়। আমি উড়ে বেড়াই দূরে, বহু দূরে, মন দিয়ে কেবল ছুঁতে পারে আমার কবি। তোমরা হাত বাড়ালে আমি জল হয়ে যাব। আজ এই মেঘের ডাক এসেছে অনেক দূরের, কয়েক জন্মের পথ উড়াল দিতে হবে তাকে। অনেক কিছুই বাকি রয়ে গেল। মেঘ, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ মেঘ? শুনছি, বলো, যাবার আগে শুনেই যাই। তুমি চলে যাবে মেঘ, কেন? তুমি যে আমার নিজের মেঘ। জানি আমি তোমার মেঘ, কিন্তু আকাশের ডাককে অগ্রাহ্য করবার ক্ষমতা যে আমারও নেই। পারবে কবি, সত্যি করে বলো, পারবে আমায় বাঁধতে? আমার যে অনেক কিছু অদেখা থেকে গেল, আমার রাইন নদী, আমার ছোট মেঘ, রাংভাঙের পাহাড়ি রাস্তায় আমাদের কাটানো প্রহর, ভাত ফোটা গন্ধ, টক মিষ্টি আচার, ছোলা মটরে মেশা তোমার উষ্ণ ভালোবাসা, আর কালো পেনের আবদার। আমি যে সত্যি যেতে চাই না কবি, বড় মায়া গো এই পৃথিবীর ঘ্রাণে, বড় মায়া। বিধাতার সাথে যুদ্ধ করে কি মানুষ পারে বলো? আর তুমি তো তার শর্ত ভঙ্গ করলে। শেষ হাসি হাসলেন তিনি, তোমায় বলেছিলেন মেঘকে নিজের করে রাখতে চাইলে ওকে জড়িয়ে রাখো, আগলে রাখো, কোনো ব্যবধান রেখো না। ও বড় সংবেদী, সামান্য আঘাতেও জল বর্ষায়, আর তুমি তো তাকে ছিন্ন ভিন্ন করে দিলে। কাটা ছেঁড়া মেঘ বন্যা আনতে পারে তোমার চোখেও, ভাবনি একবারও? আচ্ছা কবি, আমার চূর্ণীর জল তোমার রূপনারায়ণে মেশে, আমায় সত্যি দেখতে চাও তুমি? তবে দেখো, তোমার রূপনারায়ণের জলে ওখানে মিশে আছে তোমার মেঘ, আবার আগাছা ঘিরে ধরবে তাকে, গতি হবে রুদ্ধ চিরদিনের মতো। জন্মান্তর পরে হয়তো আবার তাকে প্রশ্ন করবে তুমি, তুমি আমার মেঘ হবে? আমি তখনও বলবো হ্যাঁ, তুমি বলবে অপেক্ষা করো মেঘ, আমি আসছি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো কবি। মেঘ থাকবে তার বুক ভরা অপেক্ষা নিয়ে। তুমি আসবে তো?